হ্যালো গাইস, ওয়েলকাম মাই নিউ ব্লগ। আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা সম্পূর্ণ আলাদা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এখন মাঠের দিকে যাব। তার কারণ আজকে আমি একটু ছাগলগুলো মাঠেতে নিয়ে যাব ঘাস খাওয়াতে। আর আজকে আমার মা বাবার প্রচুর কাজ, মা বাবা দুজনেই খুবই ব্যস্ত, তাই মা বাবার একদমই সময় নেই ছাগলগুলোকে নিয়ে যাওয়ার। তাই আমি ভাবলাম আমি নিয়ে যাই, কারণ আমার তো সেরকম কাজ নেই, আজকে একদম ফ্রি। তাই আমি ভাবছি ছাগলগুলো নিয়ে যাব মাঠে। আর সব প্রাণীদের তো খিদা টিষ্টা রয়েছে, ওরা ছাগল অবলা জাত, মুখে কিছু বলতে পারে না, তাই বলে কি ওদের খিদে নেই? তো আমি এখন যাব, ছাগলগুলোর দড়িগুলো সব খুলে দেব, তারপর মাঠে নিয়ে যাব। মাঠে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো দেখো, এখন আমি মাঠে চলে এসেছি ছাগলগুলো নিয়ে। আর আমার ছাগলগুলো এখন এখানে চড়ছে, ঘাস খাচ্ছে। এই জমিটাতে অনেক সবুজ সবুজ ঘাস হয়েছে। আর আমাদের 10টা ছাগল, আমাদের গ্রামে অনেকে ছাগল নিয়ে এসেছে, সবার ছাগল একসাথে চড়ছে। তো দেখো, আমি এই সাইডটাতে দাঁড়িয়ে আছি, আর ওপাশে অনেকেই রয়েছে। আমি এই পাশটাতে দাঁড়িয়ে আছি তার কারণ এপাশে ফসলের জমি রয়েছে। ছাগলগুলো যদি ফসল জমিতে নেমে যায় তাহলে ফসলগুলো নষ্ট করে দেবে। তো সেই জন্য আমি এই পাশটাতে ঘিরে দাঁড়িয়ে আছি, আর ওরা ও পাশে বসে আছে। তো ছাগলগুলো দেখো বেশ ঘাস খাচ্ছে। আর দেখো, এই বিকেলবেলা পড়তি রোদ, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে শান্ত শীতল পরিবেশ, বেশ ভালোই লাগছে। আর আমি তো এমনিতে বাড়িতে একাই থাকি, ভালো লাগে না, বোর লাগে। আর এখানে এসেছি, এখন মাঠে এসে বেশ ভালোই লাগছে। অনেক কাকিমা জেঠিমারা সব রয়েছে, সবার সাথে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, বেশ মজাই হচ্ছে। তো দেখো, এখন একদম বিকেল হয়ে গেছে, আর এবার আমি বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, টাটা।